ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই কিচেন। আজ আমি চিলি এগের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। চিলি এগ বানানোর জন্য আমি এই 4টে ডিম নিয়েছি। এগুলোকে আমি 4 টুকরো করে কেটে নেব। ডিমগুলোকে আমি 4 টুকরো করে কেটে নিয়েছি। ডিম ছাড়া এখানে আমি একটা ক্যাপসিকাম নিয়েছি। ক্যাপসিকামটা গোটাটা লাগবে না, আমি অর্ধেকটা স্কোয়ার করে চৌকো করে কেটে নেব। 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, ওগুলো আমি হাফ করে নেব। আচ্ছা, পেঁয়াজটাও আমি চৌকো চৌকো করে কেটে নেব। এখানে একটা রসুন নিয়েছি, রসুনটা আমি কুচিয়ে নেব। একটু ছোট্ট আদা নিয়েছি, এখানে অল্প একটু আদা আমি গ্রেট করে নেব। এছাড়া আমি পেঁয়াজ গাছ নিয়েছি, এইটাকে আমি কুচিয়ে নেব। নুন নিয়েছি আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়েছি। আর এখানে আমি 3 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। আমি এই কর্নফ্লাওয়ারটাতে একটুখানি নুন দিয়ে দিচ্ছি। আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি। এবার এটাকে আমি জলে গুলে নেব। আমি কর্নফ্লাওয়ারটায় একটু একটু করে জল দিয়ে এটাকে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। এটার মধ্যে ডিমগুলো চুবিয়ে আমি ডিমগুলোকে ভাজবো। একটা পাতলা ব্যাটার করে নিয়েছি। আমি ক্যাপসিকামটা অর্ধেকটা কেটে নিচ্ছি। আমি ক্যাপসিকামটা চৌকো করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজটা কেটে নেব। আমি একটা ছোট পেঁয়াজ নিয়েছি, বেশি পেঁয়াজ এর মধ্যে লাগবে না। এইভাবে কেটে আমি এইগুলোকে আলাদা করে নেব পেঁয়াজের। এরকম করে আমি পেঁয়াজটাকে কেটে নিচ্ছি। আমি এখানে সবকিছু কেটে রেডি করে নিয়েছি। পেঁয়াজ গাছটাও কুচিয়ে নিয়েছি, আদাটা কুচিয়ে নিয়েছি, আদাটা গ্রেট করে নিয়েছি, রসুনটাকে কুচিয়ে নিয়েছি, আর লঙ্কাগুলোকেও হাফ করে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। আমি এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। ডিমগুলো আমি কর্নফ্লাওয়ারে চুবিয়ে ভাজবো, তাই একটু বেশি তেল দিলাম। আমি একটা একটা করে ডিম কর্নফ্লাওয়ারে চুবিয়ে এখানে ছেড়ে দিচ্ছি। আমি এবার ডিমগুলোকে উল্টে দেব। ডিমগুলো বেশি লাল করবো না। এবার আমি ডিমগুলো তুলে দিলাম। আমি বাকি ডিমগুলো ছেড়ে দিয়েছি, এগুলো একটু ভেজে নেব। আমার এতখানি তেল লাগবে না, আমি তাই তেলটাকে একটু কমিয়ে দেবো। আমি তেলটা কমিয়ে নিয়েছি। এখানে 2 টেবিল স্পুন মতন
তেল আছে। আমি এর মধ্যে প্রথমে রসুন কুচিটা ছেড়ে দিচ্ছি। রসুন কুচিটা যখন হালকা বাদামি রং ধরবে তখন এর মধ্যে আমি পেঁয়াজ কুচিতে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি ভাজার সময় আমি একটুখানি নুন দিয়ে দিচ্ছি, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি একটু সফট হয়ে যাবে। এর সঙ্গে আমি এবার ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। রুটিগুলো একটুখানি সফট হোক। এবার আমি গ্রেট করা আদাটা দিয়ে দিলাম। তারই সঙ্গে আমি লঙ্কা কুচিটাও দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিলাম, খুব বেশি নুন দেবো না, কারণ এর মধ্যে আমি সয়া সস দেবো। সয়া সসে কিন্তু নুন থাকে, তাই অল্প নুন দিয়েছি। আর একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, 1/4 টিস্পুন। এবারে এর মধ্যে আমি অল্প করে জল দিয়ে দিচ্ছি। গ্রেভিটা ভালো করে ফুটে গেছে। এবার এটার মধ্যে আমি 1 টিস্পুন সয়া সস, 4 টিস্পুন টমেটো সস আর 1 টিস্পুন ভিনিগার দিয়ে একটু গুলে নিয়েছি। তার সঙ্গে আমি 1 টিস্পুন কর্নফ্লাওয়ার দিয়েছি, দিয়ে আমি এটাকে খুব ভালো করে গুলে নিয়েছি। এবার এইটা আমি এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে আমি 1 টিস্পুন মতন জল নিয়ে ভালো করে গুলে নিয়ে এটাও দিয়ে দিলাম। এখানে যে সসগুলো রয়েছে সবটাই তাহলে চলে যাবে এর মধ্যে, সব দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ডিমগুলো এর মধ্যে ছেড়ে দেবো, দিয়ে ডিমগুলোকে গ্রেভিটা খুব ভালো করে, সসগুলো খুব ভালো করে মাখিয়ে দেবো। ওপর দিয়ে আমি এই পেঁয়াজ কুচি যেটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে আমি এটাকে নামিয়ে দেব। এই সময় তোমরা একটু নুনটা দেখে নেবে, নুন ঠিকই লাগছে, তাই আমি আর নুন দিচ্ছি না। আমার চিলি এগ হয়ে গেছে, আমি এটাকে এবার সার্ভিং করলে সার্ভ করে নিচ্ছি। আমার চিলি এগ বানানো হয়ে গেছে, আমি সার্ভিং করলে একটা সার্ভ করে দিয়েছি। কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা আমায় অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। থ্যাংক ইউ।